হায়ারের ব্র্যান্ড নিয়ে আসলে আর বলার কিছু নেই। এটা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে দিচ্ছে ভাইয়া। সেটাই আপনি জানতে পারবেন যে আমাদের এসি নিয়ে আমাদের অনেক সুনাম রয়েছে। আচ্ছা, আমরা খুব পপুলার ব্র্যান্ডগুলো নিয়ে কাজ করি, আমরা লোকাল কোনো ব্র্যান্ড নিয়ে কাজ করি না। এবং কি আমরা হচ্ছে সবগুলা ব্র্যান্ডের অথরাইজড ডিলার এবং কি অফিশিয়াল প্রোডাক্ট আমরা হচ্ছে সেল করি। আসলে ডাইকিন তো আপনার প্রিমিয়াম একটি ব্র্যান্ড, সারা ওয়ার্ল্ডে একমাত্র একটা ডাইকিন ব্র্যান্ডটাই একটা ব্র্যান্ড যেটা হচ্ছে শুধু তারা এসি নিয়ে কাজ করে। আচ্ছা, তাদের আর অন্য কোনো প্রোডাক্ট পাবেন না। ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি এসির জগতে। বাংলাদেশে এমন এমন সব পপুলার ব্র্যান্ডের এসি এই সবে পাওয়া যায়, আজকে আপনাদেরকে আমি দেখাবো। ডাইকিন থেকে শুরু করে হায়ার রয়েছে, জেনারেল রয়েছে, শার্প রয়েছে, গ্রি রয়েছে, মানে এমন কোনো ব্র্যান্ড নাই যে এখানে পাওয়া যায় না। এই মুহূর্তে আমরা যেখানে আছি এটা হচ্ছে নাফিসা ইলেকট্রনিক্স। নাফিসা ইলেকট্রনিক্স হচ্ছে ধানমন্ডি 4 নম্বর রোডে লেয়াবেড হাসপাতালের ঠিক পাশের বিল্ডিং, কনকর্ড আর্কেডিয়া শপিং মলের নিচতলায় আসলেই কিন্তু পেয়ে যাবেন। একদম শপিং মলের এই মার্কেটটাতে ঢুকবেন, প্রথম বাম হাতের দোকানটা। আমরা আপনাদেরকে দেখাবো, দেখেন ডাইকিনের সবগুলো মডেল এখানে রয়েছে এবং ডাইকিনের অথরাইজড ডিলার কিন্তু তারা, দেখেন অফিসিয়াল অথরাইজড ডিলার, তাদের সার্টিফিকেটটা আমি দেখিয়ে দিলাম এবং তাদের গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে। দেখেন গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আছে অফিসিয়াল। আজকে প্রত্যেকটা মডেল নিয়ে আমরা কথা বলবো এবং যারা এই ভিডিওতে আমাদের সঙ্গে আছেন, আশা করি আপনার বাসা এবং আপনার অফিস, আপনি যে যেখানেই এসিগুলো ইনস্টল করতে চান না কেন, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন। হায়ারের বিশাল কালেকশন দেখেন, মানে হায়ারের এমন কোনো মডেল নাই যে তাদের কাছে নাই, এবং প্রাইসগুলো থাকবে বাংলাদেশের সেরা। এসি রাখার জায়গা নাই, নিচে রেখে দিছে দেখেন, মানে এত এসি তাদের কাছে। তাদের কাছে এয়ার কুলার থেকে শুরু করে এসি তো আছেই, আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে সবগুলো মডেল এভাবে রাখা আছে, আপনি আসবেন, জাস্ট শর্টকাটে দেখবেন, যদি আপনার মনে হয় যে এটা আপনার পছন্দ আপনি নিয়ে যাবেন। অথবা ঢাকার বাইরে যারা আছেন, যদি অনলাইনে নিতে চান, জাস্ট ফোন করে অর্ডারটা করবেন, কুরিয়ার মাধ্যমে তারা পাঠিয়ে দেবে, বাসায় ইনস্টলমেন্ট সহ কিন্তু নিতে পারবেন। মানে এগুলো কিন্তু আপনার আলাদা করে কোনো হ্যাসেল নেওয়া লাগবে না। ঠিক আছে, দেখেন গ্রিগুলো দেখতে পাচ্ছেন, শার্প রয়েছে, জেনারেল রয়েছে, এপাশে গ্রির বেশ কয়েকটা মডেল আছে। শাওমি ব্র্যান্ডের এসি আছে, অনেকেই আপনারা চান যে শাওমি নিতে, শাওমি ব্র্যান্ডের এসিও কিন্তু তাদের কাছে রয়েছে। আউটডোরগুলো এখানে রেখে দিয়েছে, আমরা সবগুলো নিয়ে কথা বলবো, পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সবুজ ভাই। সবুজ ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো। একটু বের হয়ে আসেন, আমার ভিউয়ারদেরকে আমরা আপনার মাধ্যমে জানতে চাই যে আপনার কাছে যে এত এসি মানে সবগুলো ব্র্যান্ডের সবগুলো মডেল আছে ভাই। আমরা আসলে এক জায়গায় সবগুলো পাওয়া যায়। দীর্ঘ 20 বছর যাবত এসি নিয়ে কাজ করি। নাফিসা ইলেকট্রনিক্স সুনামের সহিত সারা বাংলাদেশে আমাদের আপনার হচ্ছে, আপনি জানতে পারবেন যে আমাদের এসি নিয়ে আমাদের অনেক সুনাম রয়েছে। আচ্ছা, আমরা খুব পপুলার ব্র্যান্ডগুলো নিয়ে কাজ করি, আমরা লোকাল কোনো ব্র্যান্ড নিয়ে কাজ করি না। এবং কি আমরা হচ্ছে সবগুলা ব্র্যান্ডের অথরাইজড ডিলার এবং কি অফিশিয়াল প্রোডাক্ট আমরা হচ্ছে সেল করি। আচ্ছা আচ্ছা, অফিশিয়াল প্রোডাক্ট। অনেকেই দেখা যায় যে অনেক জায়গায় আনঅফিশিয়াল, অনেকে হচ্ছে বিভিন্ন রকম আসলে উল্টাপাল্টা করে এসি নিয়ে। আসলে আপনারা কখনো ওরকম উল্টাপাল্টা এসি কিনবেন না, প্রতারিত হবেন না। কারণ এখন হচ্ছে আপনি জানেন, দেখেন এই মানে আমরা প্রায় শুনতেছি যে এসি বিস্ফোরণ হচ্ছে, এসি দুর্ঘটনা। তার কারণ হচ্ছে আমরা বাজারে কিছু লো বাজেটের, লো কোয়ালিটির এসি মানুষ হচ্ছে নিয়ে যায়, পরবর্তীতে এই বিষয়গুলো আসলে আপনার দুর্ঘটনা ঘটে। তো আমরা কখনোই আসলে আমাদের একটা এসির দাম, মানে দামের চাইতে আমাদের জীবনের মূল্যটা অনেক বেশি। আমরা চেষ্টা করব আমরা অফিশিয়াল, অথেন্টিক, অফিশিয়াল অরিজিনাল প্রোডাক্টটা কেনার জন্য। ওকে, আরেকটা বিষয় আমি একটু দেখাই দিই। দেখেন হায়ারের অফিসিয়াল যে প্রোডাক্ট, এবং আপনারা হচ্ছে নাফিসা ইলেকট্রনিক্স হচ্ছে হায়ারের অফিশিয়াল ডিস্ট্রিবিউটর। এখানে দেখেন তাদের সার্টিফিকেট রয়েছে। একটা বিষয় আমি আপনার মাধ্যমে আমার ভিউয়ারদেরকে সতর্ক করতে চাই, আজকে যারা এই ভিডিওটা দেখছেন তারা তো জানতেই পারছেন যে এই শোরুম থেকে আপনারা প্রোডাক্ট কিনলে প্রতারিত হবেন না এবং অরিজিনাল জিনিসটা পাবেন। অনেকেই আছে অনলাইনে আমাদের এই ভিডিওটাই ডাউনলোড করে অনেক নাম না জানা অনেক পেজে আপলোড করে, যে এসিটার দাম হচ্ছে 40,000, সে 20,000 টাকা দিয়ে দেয়, বলে ভাই 5,000 টাকা অ্যাডভান্স করেন। এই 5,000 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আপনি কিন্তু ঠকে গেলেন। কিভাবে ঠকলেন? এই পেজের কোনো হদিসও নাই, তাদের দোকানও নাই, তাদের ঠিকানাও নাই। এটা অবশ্যই সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন। আমরা সবসময় গ্রাহকদেরকে বলি যে আপনারা আমাদের শোরুম ভিজিট করেন। হ্যাঁ, আপনারা হচ্ছে অনলাইনে অর্ডার করে প্রতারিত হবেন না। সেটাই, শোরুম ভিজিট করে আপনি দেখে শুনে নেন আমরা আপনাকে কি প্রোডাক্টটা দিচ্ছি। সেটাই, শোরুম ভিজিট করে নিলে তো সবচেয়ে বেস্ট। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে অনলাইনে আপনি কেনাকাটা করেন, তাতে কোনো সমস্যা নেই, বাট আপনি অথরাইজ মানে একদম সঠিক জায়গাটা, আপনাকে ভিডিও কলের প্রয়োজনে আপনি প্রোডাক্টটা দেখতে চাইবেন যে ভাই আমার এই প্রোডাক্টটা আপনি দেখান, আপনাকে দোকানটা দেখাবে যে
যে হ্যাঁ এটা হচ্ছে আমাদের শোরুম, এইভাবে যদি আপনি দেখে শুনে বুঝে নিতে পারেন সবচেয়ে বেস্ট। ওকে সবুজ ভাই, তাহলে আমরা প্রোডাক্টে যাই। ডাইকিনের অনেকগুলো মডেল আমি দেখতে পাচ্ছি। আসলে ডাইকিন তো আপনার প্রিমিয়াম একটি ব্র্যান্ড, সারা ওয়ার্ল্ডে একমাত্র একটা ডাইকিন ব্র্যান্ডটাই একটা ব্র্যান্ড যেটা হচ্ছে শুধু তারা এসি নিয়ে কাজ করে। আচ্ছা আচ্ছা, তাদের আর অন্য কোনো প্রোডাক্ট পাবেন না। ওকে, তো হচ্ছে আপনার যারা একটু প্রিমিয়াম কাস্টমার, যারা হচ্ছে একটু লাক্সারিয়াস ই করে, তারা হচ্ছে ডাইকিন ব্র্যান্ডটা চয়েস করতে পারে। মানে ডাইকিন হচ্ছে খুবই পপুলার এবং খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, তো এটার হচ্ছে আপনার কত থেকে কত টন? এটার 1 টন থেকে 2 টন পর্যন্ত হয়। 1 টন 1.5 টন এবং 2 টন। এই মুহূর্তে হচ্ছে আমাদের কাছে নন ইনভার্টার অ্যাভেলেবেল হবে। এটা আসলে হচ্ছে আমাদের যে এলসি জটিলতার কারণে আপনার ইনভার্টার এসিটি এখনো ঢুকে নাই, তো সেটা আশা করছি রিসেন্টলি হয়তো আমরা পেয়ে যাবো হাতে। ওকে ওকে, এই মুহূর্তে আমাদের কাছে নন ইনভার্টার গুলো আছে, ইনভার্টার গুলো চলে আসবে। আর এই এসি গুলো খুবই স্মার্ট দেখতে। প্রাইস গুলো একটু বলে দিবেন? হচ্ছে আপনার এটার যে 2 টনের এসিটা, 2 টনের এসির প্রাইস হচ্ছে 1,08,900 টাকা। আচ্ছা, আমরা ওটাকে ডিসকাউন্ট দিয়ে 85,000 টাকা রাখছি। মানে হিউজ একটি ডিসকাউন্ট, মানে হচ্ছে প্রায় আপনার 20,000 টাকার মতো ডিসকাউন্ট আমরা ডাইকিনে। 1.5 টনের প্রাইস হচ্ছে 94,900, এটাকেও আমরা প্রায় আপনার 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 74,900 টাকা রাখছি। ওকে, আর 1 টনের প্রাইসটি হচ্ছে 75,000 টাকা, ওইটাকেও ডিসকাউন্ট দিয়ে আমরা 61,000 টাকা রাখছি। ওকে, দেখেন ডাইকিনের প্রাইসগুলো আমরা বলে দিলাম। আর গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস তো আছেই, এখানে আপনি ফোন করেও জেনে নিতে পারবেন। আর হায়ারের বিশাল কালেকশন দেখেন। হায়ারের কিন্তু এমন কোনো মানে আপনার যদি ইউনিট লাগে 20টা, সাথে সাথে 20টা আপনি খালি আসবেন আর নিয়ে 20টা না, আপনি 100 200 500 অর্ডার করলে আমাদের কাছে পেয়ে যাবেন। মানে সাথে সাথে পাওয়া যাবে। আমি বলতেছি ধরেন একটা অফিসের জন্য হয়তো 20টা লাগতে পারে। হ্যাঁ, আমরা এরকম আর কি। বেশি যদি লাগে সেক্ষেত্রে আমরা ওখানে হোলসেল প্রাইস দেই। হোলসেল প্রাইসে মানে আরো প্রাইসটা কমায় দেন। চেষ্টা করি কাস্টমারকে বেস্ট প্রাইসটাই দেওয়ার জন্য। ওকে, হায়ারের অনেকগুলো মডেল এখানে রাখা আছে। হায়ার নিয়ে একটা স্পেশাল ভিডিও আমাদের চ্যানেলে আসবে, আপনারা সেটা প্রয়োজনে দেখবেন। সেখান থেকে আপনি প্রাইসগুলো জানতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি জানতে পারবেন। একটু প্রাইসটা আমাদের তারপর এটা মানে আসলে হায়ারের ব্র্যান্ড নিয়ে আসলে আর বলার কিছু নেই। এটা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে দিচ্ছে ভাইয়া। সেটাই মানে হচ্ছে এইটার যে অত্যাধুনিক ফিচার্স, এটার যে প্রাইস রেঞ্জ, এটার যে ফিচার্স, সবকিছু মানে এইটা আসলে অন্য কিছুর সাথে তুলনা করলে চলবে না। হায়ারের আপনার হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে থেকে আপনি যা যা চান এসির মধ্যে সব ধরনের ফিচার্স এই হায়ারের মধ্যে দেওয়া আছে। এটার একটা রিজন আছে, সেটা হচ্ছে বাংলাদেশে যারা আপনার হায়ার নিয়ে কাজ করছে, এরা হচ্ছে সরাসরি চাইনিজ আপনার বাংলাদেশে আপনার এই হায়ার নিয়ে কাজ করছে। আমরা হচ্ছে ওদের কাছ থেকে সরাসরি প্রোডাক্টটা পেয়ে যাই, যার কারণে এটা এত রিজনেবলে দেওয়া সম্ভব। যেটা অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে আসলে ওইভাবে হয়ে ওঠে না। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত চমৎকার। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে গ্রি, শার্প, জেনারেল সবগুলো আছে। এখানেও আপনার জেনারেলেরও আপনার যে প্রোডাক্টগুলো আমরা সেল করি এগুলো হচ্ছে অফিশিয়াল একদম কি স্কয়ার ইলেকট্রনিক্স। দেখেন বাংলাদেশে কিন্তু আমাদের সবচেয়ে পপুলার ব্র্যান্ড এবং কি স্কয়ার ইলেকট্রনিক্স এর আপনার দেখেন ওয়ারেন্টি কার্ড সহ আমরা জেনারেল এবং কি শার্পের এসিগুলো দেখুন। এখানেও কোনো ধরনের আপনার মাস্টার কপি কিংবা কোনো কিছুই হবে। অনেক জায়গায় দেখা যায় যে অনেকের সাথেই প্রতারণা করা হয়। একটা এই গ্রি ব্র্যান্ডের মতোই হুবহু দেখতে একটা এসি বানায় গ্রি লাগাই দেয়। হ্যাঁ, এরকম অনেক জায়গায় হয়। তো এটা আসলে খেয়াল রাখতে হবে, সতর্ক থাকতে হবে যে আমি একদম অথরাইজ ডিলার থেকে নিচ্ছি কিনা, অথরাইজ শপ থেকে নিচ্ছি কিনা। আচ্ছা, তো এগুলোর প্রাইসও কিন্তু অনেক, প্রাইসগুলো ভাইয়া আসলে ভিডিওতে হয় কি আপনার প্রতিনিয়ত প্রাইসগুলো চেঞ্জ হচ্ছে। তো আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ডে আছে। আপনার গ্রাহকরা যখন নেবে আমাদেরকে ফোন কল করলে আমরা হচ্ছে তখনকার ডিসকাউন্ট সর্বোচ্চ প্রাইসটাই আমরা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এখানে গ্রি ব্র্যান্ডের সবগুলো এসি রাখা আছে। এয়ার কুলার 3 টন পর্যন্ত আছে। পোর্টেবল এয়ার কুলার দেখতে পাচ্ছেন। পোর্টেবল এয়ার কুলার আছে আমাদের। ওকে, এরপরে এয়ার কুলার নিয়েও আমরা কাজ করি গ্রি ব্র্যান্ডের, এটাও খুব ফেমাস। আপনার যারা হচ্ছে ধরেন অনেক বেশি বাজেট হয়ে যায়, এয়ার কন্ডিশন কিনতে পারেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনার এই এয়ার কুলার ব্যবহার করতে পারেন। এটাও খুব ভালো, খুবই চমৎকার। ওকে ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে নাফিসা ইলেকট্রনিক্স থেকে এসির সমস্ত কালেকশনগুলো সম্পর্কে একটা ছোট্ট ধারণা দেওয়ার ট্রাই করলাম। যারা আপনারা জানতে চেয়েছিলেন এতদিন ধরে যে এসি কোন জায়গা থেকে আমি কিনবো, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান কোথায়, সেটা সন্ধান কিন্তু আজকে আমরা দিয়ে দিলাম। আর তাদের এই শপে আপনারা প্রত্যেকটা আলাদা আলাদা করে যে প্রোডাক্টগুলো রাখা আছে এইগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও আমাদের চ্যানেলে পাবেন, পরবর্তীতে আপনি সেগুলোও দেখে আসতে পারেন। আর যেহেতু সবুজ ভাই এখানে আছেন, সবুজ ভাই আমাদের সঙ্গে রয়েছেন, ফোন করলে তাকে পেয়ে যাবেন। আর আপনার ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে আপনি ফোন করেন
করেন না কেন, জাস্ট অর্ডারটা করতে পারবেন। অনলাইনের মাধ্যমে ভিডিও কলে আপনি প্রোডাক্টটা দেখতে পারবেন। যারা প্রবাসে আছেন, যারা বিদেশে আছেন, তারাও ফোন কলে প্রোডাক্টটা দেখতে পারেন। একদম মানে প্রোডাক্ট দেখবেন, অর্ডারটা কনফার্ম করবেন এবং আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত কিন্তু পরবর্তী সব দায়িত্ব কিন্তু তাদের, ইনস্টলেশন থেকে শুরু করে সার্ভিস দেওয়া থেকে শুরু করে সব কিছু। ওকে, তো আশা করি আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি আমাদের ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।